তো বন্ধুরা, ছেলেটার মালিকে এটাই চ্যালেঞ্জ দিছিল, সে যদি গাছের টুকরো দিয়ে একটা চেয়ার বানা দিতে পারে তার মেয়ের জন্য, তাহলে তাকে নগদ 5 লক্ষ টাকা ফ্রিতে দিয়ে দিবে। এই কথাটি শুনে ছেলেটা তখন চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে নেয় আর লগে লগে কাজ করা শুরু করে দেয়। তো বন্ধুরা, ছেলেটা কি চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারবে? চলেন দেখে আসি। সেটা দেখার আগে তোমাদের একটা কথা বলে নেই, অন্য ইউটিউবারের মতন আমি তোমাকে মা বাবার কসম দেবো না। আজকে থেকে মা বাবার কসম তারা কে কে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে। লাইক এবং সাবস্ক্রাইব করলে তোমার কোনো ক্ষতি হবে না, তাই একটা লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে যাবে। তো বন্ধুরা, অবশেষে ছেলেটা চ্যালেঞ্জটাকে পুরো করে দেয় আর নগদ 5 লক্ষ টাকা জিতে যায়। তার মার চিকিৎসাও ভালো হয়ে যায়। তো বন্ধুরা, এই ছেলেটি তার মাকে বাঁচানোর জন্য এগুলো যে মেহনত করলো, তার মেহনতের জন্য একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।